হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই মিনি ব্লগ পার্ট 2। সবাইকে আসসালামু আলাইকুম। তো ওই যে স্কুল নিয়ে আমি বলেছিলাম যে ভিডিও দেখাবো, সেইটাই। তো এই স্কুলে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িত আছে। এই যে বড় বড় দুইটা আম গাছ দেখতে পাচ্ছেন, বাচ্চারা যেভাবে খেলাধুলা করতেছে, আমি আমার ফ্রেন্ডদের সাথে এভাবেই খেলাধুলা করতাম এই জায়গাগুলোতে। বৌছি, গুল্লা ছুট, অনেক ধরনের খেলাই খেলতাম। আর এটা ছিল আমাদের ক্লাস 5-এর রূপ, বাট এখন হয়ে গেছে একটা কি বলে শিশু শ্রেণী। এখানে বাচ্চারা কত সুন্দর খেলাধুলা করতেছে। আমাদের তখন ছিল কি, সামনের দিকে বেঞ্চ ফালানো ছিল, পিছনের দিকটা খালি ছিল। এখানে আমরা টিফিন খেতাম, তারপরে বিভিন্ন ধরনের টক জিনিস ভর্তা করে খেতাম টিফিন আওয়ারে। খুবই মজাদার ছিল এই টাইমটা। তবে এখন এই রুমের চিত্রটা পুরোটাই উল্টো। বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করতেছে। আর হ্যাঁ, বাকি গল্পটা করব পার্ট 3-তে।